সকালবেলা আমরা চলে আসলাম উত্তরে প্রথমবারের মতো বাংলাদেশের মেট্রো রেলের অভিজ্ঞতা নিতে। তাই হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই আমি নিয়ামত নাইম। মেট্রো রেল স্টেশনে ওঠার জন্য লিফট ফ্যাসিলিটিজ আমার খুব ভালো লেগেছে, যা বয়োজ্যেষ্ঠ কিংবা সিনিয়র সিটিজেনদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। আর আমরা যাচ্ছি সিঁড়ি দিয়ে মেট্রো স্টেশনের দিকে। প্রতিটি মেট্রো স্টেশন দ্বিতল বিশিষ্ট। প্রথম তলায় থাকে টিকিটের সব ব্যবস্থা আর দ্বিতীয় তলায় থাকে মূল প্ল্যাটফর্ম, যেখান থেকে যাত্রীরা মেট্রো রেলে ওঠানামা করেন। এখন আমরা টিকিট করব। এখানে দুভাবে টিকিট করা যায়, একটি হচ্ছে ম্যানুয়ালি, অন্যটি হচ্ছে স্বয়ংক্রিয় ভেন্ডিং মেশিনের মাধ্যমে। আমরা ভেন্ডিং মেশিনের মাধ্যমে টিকিট কাটবো, কারণ টিকিট কাটার এই পদ্ধতিটি আমার বেশ ভালো লেগেছে। এখানে টিকিট করার জন্য আপনি যে টাকা নোটই দেন না কেন, ওই ভেন্ডিং মেশিন টিকিটের সমপরিমাণ মূল্য রেখে বাকি টাকা এক্সচেঞ্জ মানিটা আপনাকে স্বয়ংক্রিয়ভাবে ফেরত দেবে। বাই দ্য ওয়ে, উত্তরা থেকে আগারগাঁ প্রতিজন টিকিট 60 টাকা। তো সুপার 3টি টিকিটের জন্য 100 টাকা দুটি নোট দিল, আর মেশিন 3টি টিকিট দেওয়ার পর টিকিটের সমপরিমাণ মূল্য 180 টাকা রেখে 20 টাকা ফেরত দিয়ে দিল। সুপা কিন্তু টিকিট পেয়ে বেশ খুশি। আমরা প্রত্যেকেই টিকিট পেয়ে গেলাম। এবার হাতে থাকা টিকিট দিয়ে আমরা পাসওয়েটি আনলক করে মূল প্ল্যাটফর্মে ওঠার জন্য সামনে এগিয়ে যাব। আর মূল প্ল্যাটফর্মে ওঠার জন্য চলন্ত সিঁড়ি, লিফট, হেঁটে ওঠা সিঁড়ি সব ব্যবস্থাই আছে, যদিও আমরা এবার ব্যবহার করছি এসকেলেটর বা চলন্ত সিঁড়ি। অল্প একটু অপেক্ষার পর নির্ধারিত সময়ে ট্রেনটি প্ল্যাটফর্মে চলে আসে। ট্রেনটি আগারগাঁর উদ্দেশ্যে যাত্রা শুরু করলো, যদিও মাঝে 3টি স্টেশন টাচ করবে। ট্রেন থেকে দুপাশের সাইড সিনগুলো কিন্তু বেশ ভালো লেগেছে আমার। ভিউয়ার্স, একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের ফ্যামিলির বয়োজ্যেষ্ঠরা যেন মেট্রো রেলের অভিজ্ঞতা থেকে বাদ না পড়েন। This train is bound for Agargaon. Next station is Mirpur 10. ট্রেনের দরজা বন্ধ করা হচ্ছে।
দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। মাত্র 20 মিনিটে আমরা উত্তরা থেকে আগারগাঁও এসে পৌঁছাই। স্টেশনের ঘড়ি তাই বলছে। দাওয়াত কেমন লেগেছে? অনেক ভালো। কিসে চললা তুমি? একবারে আমরা এখন প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে বের হয়ে যাব। শুরু থেকে শেষ পর্যন্ত সব ধরনের ইনস্ট্রাকশন ডিটেল এবং ভিজিবল ছিল, যা মেট্রো রেল ইউজে অনেক সহজ হবে সবার জন্য। সব শেষে স্মার্ট টিকিটটি কার্ড স্লটে দিয়ে বের হয়ে যেতে হবে। আর আপনি যদি আগারগাঁও থেকে ফার্মগেট, বাংলামাটি কিংবা মতিঝিলে যেতে চান, তাহলে স্টেশনের নিচেই অপেক্ষমান থাকবে মেট্রো রেল শাটল বাস। তো সব কিছু মিলিয়ে মেট্রো রেলের এক্সপিরিয়েন্সটা ছিল জাস্ট অ্যামেজিং। আমাদের অনেক ভালো লেগেছে সবার। আশা করি মেট্রো রেলে আপনারও ভালো লাগবে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।